আজকে শর্টসে মাত্র 60 সেকেন্ডে আমরা ভারতের 10টি বৃহত্তম বিষয় সম্পর্কে জানব। চলুন দেখিনি। ভারতের আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য রাজস্থান। জনসংখ্যার দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম জেলা গুজরাট রাজ্যের কোচি। ভারতের বৃহত্তম মরুভূমি রাজস্থানের থর মরুভূমি। ভারতের বৃহত্তম দ্বীপ মধ্য আন্দামান দ্বীপপুঞ্জ। ভারতের বৃহত্তম বদ্বীপ পশ্চিমবঙ্গের সুন্দরবন বদ্বীপ। ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর মুম্বাই বন্দর। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ জম্মু কাশ্মীরের উলার হ্রদ। ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদ উড়িষ্যার চিল্কা হ্রদ। ভারতের বৃহত্তম গুহা মন্দির মহারাষ্ট্রের ইলোরাতে অবস্থিত কৈলাস মন্দির। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল বুদ্ধিমান সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।